বাঁচবে না, বাঁচবে না। ও কথা কেন বলছো গো? ও কথা কেন বলছো? বাপ হয়ে ও কথা বলতে নেই গো, ও কথা বলতে নেই। বাঁচবে, বাঁচবে আমার খোকন সোনা, বাঁচবে, বড় হবে, হাঁটবে, কথা বলবে। কাঁদে না সোনা, কাঁদে না। চুপ কর মানে চুপ কর, চুপ কর। ওরে ওরে, আমি আমি তোকে গান শোনাচ্ছি। গান শুনে তুমি ঘুমাও, মানে তুমি ঘুমাও, ঘুমাও। ঘুমের দেশে পরীরা ঘুম দিয়ে যায়, ঘুমের দেশে পরীরা কেমন মানুষ বলো তো? এই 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 ঘরে বাপি আছে, মা আছে, ওরা, তুমি এমন করে আমাকে আবির মাখাচ্ছ, ওরা দেখলে কি ভাবে বলো তো? তোমার কি কোনো লজ্জা নেই? হ্যাঁ, হোলি, হোলিতে কি হয়েছে? ঠিক আছে ঠিক আছে, আমি তোমাকে হোলি মাখাচ্ছি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি তোমাকে হোলি মাখাচ্ছি। খেলবো হোলি রং দেব না, খেলবো হোলি রং দেব না, তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, ভয় পেও না তাই। এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে। খেলবো হোলি রং দেব না, খেলবো হোলি রং দেব না, তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, ভয় পেও না তাই। এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি। দেখেছ কখন সন্ধ্যা হয়ে গেছে, এখনো পর্যন্ত তুলসী তলে আমি সন্ধ্যা প্রদীপ দেখাইনি। না বাবা না, দেরি হলে আমার শাশুড়ি আমার বকা দেবে। আর দেরি করবো না, আর দেরি করবো না। সন্ধ্যাবেলা তুলসী প্রদীপ দিলাম জেলে। সন্ধ্যাবেলা তুলসী তলা প্রদীপ দিলাম জেলে, প্রদীপ দিলাম জেলে, প্রদীপ দিলাম জেলে, প্রদীপ দিলাম জেলে। কোন দৃশ্য দেখালে ঠাকুর বাবা বাবু, আমি এই দৃশ্য দেখার আগে যদি পাগল হতাম তাহলে ভালো ছিল। যাকে কোলে পিঠে করে মানুষ করলাম, সুখে শান্তিতে থাকার আশায়, তোর বাবার আমাদের যাকে বিয়ে দিলাম, তার এই দৃশ্য দেখার আগে
আমার মৃত্যু হলো না কেন ঠাকুর? মৃত্যু হলো না কেন? শ্রী বাবু চুপ করুন, চুপ করুন। এই মুহূর্তে ভেঙে পড়লে চলে? মানুষের জীবনের সুখ দুঃখ শরতের আকাশের মতো এই স্বচ্ছ আকার পরক করে ঢেকে যাচ্ছে কালো মেঘে। বিপদে ধৈর্য ধরাই তো বুদ্ধিমানের কাজ। কিন্তু ভোলানাথ বাবু, আমি যে আর ধৈর্য ধরতে পারছি না। আমার এই চোখের জল বাধা মানছে না। একদিকে তোর বাবার কঠিন ব্যাধির মর্মান্তিক যন্ত্রণা, অন্যদিকে সাথীর মানসিক ভারসাম্য হারানোর বেদনা। আমি কেমন করে সহ্য করবো বল? আপনি চুপ করুন। এতদিন ছেলেবেলে ছিল না, তাই তাদের প্রতি মায়া মমতা ভালোবাসা আমাদের জানা ছিল না। কিন্তু সাতিমা আসার পর থেকে কখন যে মায়ের বাঁধনে জড়িয়ে পড়েছি তাও জানি না। কখন যে আমার গিন্নি ওর সত্যিকারের মা হয়ে গেছে তাও আমরা বুঝতে পারিনি। এই সময় যদি কে কাঁদে অমন করে? কে কাঁদছে? কে কাঁদছে অমন করে? কাঁদছে? কে কাঁদছে অমন করে? কে কাঁদছে? কে কাঁদছে? কে আসি? তুমি আবার এসেছো শয়তান? কলেজ হোস্টেলের মাঠে আমার ইজ্জত নষ্ট করতে গিয়ে রাজার হাতে মার খেয়েও তোমার লজ্জা হলো না? হ্যাঁ, পঞ্চগ্রামে গিয়ে বাবার মন জুটিয়ে আমাকে বিয়ে করতে গিয়ে দাদার হাতে অ্যারেস্ট হয়েও তোমার লজ্জা হলো না? আবার এসেছো শয়তান, তুমি আবার এসেছো আমাকে বিয়ে করবে বলে? হ্যাঁ, না না, রাজা নেই বলে তুমি আমাকে তুলে নিয়ে যেতে চাইছো? হ্যাঁ, তা পারবে না, তা পারবে না, তা পারবে না। শেষ করে দেবো। তোর মামা। মামা? হ্যাঁ রে মা। আরে মা, আমি তোর মামা। সাথী, এই দেখ আমিও এসেছি। সাথী, আমিও এসেছি বোন। কে তুমি? ওরে, আমি তোর ছোটদা। ছোটদা? তোর ছোটদাকে আর আমাকে তুই চিনতে পারছিস না রে মা? আমি তোর মামা। আমরা তোকে নিয়ে যেতে এসেছি মা। তোমাদের সাথে আমি কোথায় যাব? কেন কেন তোর বাড়িতে যাবে মা? বাড়ি? বাড়ি? বাড়ি নেই, ঘর নেই, নেই সংসার। সূর্যে হঠাৎ মনের স্বপ্ন ভেঙে গেছে, সূর্যকে গ্রাস করেছে। ওই রাহো পৃথিবীতে এখন গভীর রাত, চারিদিকে শুধু অন্ধকার আর অন্ধকার। অন্ধকারে আমি একা ঘর খুঁজছি, বাড়ি খুঁজছি, কিন্তু পাচ্ছি না। পাবো, নিশ্চয়ই পাবো। তাই তো আমি খুঁজে চলেছি। বল, তুই কি খুঁজে চলেছিস? কি হলো বল, তুই কি খুঁজে চলেছিস? খুঁজছি যে আমার মনে ফুটেছিল ফুল, বসন্তের শীতের হিমুল হাওয়ায় রাগিয়েছিল আমার শীতের সিঁদুর। সে আজ কোথায়? বল, তুই নিশ্চয়
রাজার কথা বলছিস? রাজা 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 রাজা, সে আমার মনের রাজা, সে আমার অন্তরের রাজা, সে আমার আনন্দ দেবতা। সাথী, তাই তো সে মায়ের আদেশ মাথায় নিয়ে সে মুছেছে আমার শিখের সিঁদুর, ভেঙেছে হাতের শাখা শাখা শাখা। তবু সে আমার প্রাণের রাজা, আমার মনের রাজা, আমার মনের রাজা। আমি এক চোখে দেখেছি তার আগুন, অন্য চোখে দেখেছি তার শ্রাবণের ধারা। এক হাতে ছিল দানবের, অন্য হাত ছিল ভালোবাসার পরশ। সাথী, দাদা ভাই, দাদা ভাই, এই দাদা ভাই, কি তুমিও তাকে চিনতে পারলে না? তুমি ভুল করে, ভুল বুঝে তাকে সঙ্গে করে আনলে না কেন? সাথী, বোন আমার, এভাবে বিবেকের চাবুক মেরে তুই আমাকে আর কষ্ট দিস নে বোন। দাদা, কি বলছো তুমি? সত্যি করে বল বাবা, কি হয়েছে তো? কি হয়েছে সেটা তোমরা জানতে চেও না। শুধু আমার ভুলের প্রায়শ্চিত্ত আপনারা করতে দিন মামা। দারোগা বাবু, বলো না তো বাবু, আমার বোনকে আপনারা কন্যা ছেলে আশ্রয় দিয়ে যে উপকার আপনারা করেছেন, সে উপকারের ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারবো না। আপনাদের স্বামী স্ত্রীর মহত্বের কথা ভুলতে। তবু আমরা অনুরোধ করছি, ওকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য আপনি আমাদেরকে অনুমতি দিন। আপনারা সকলে মিলে আমার মেয়েকে এমন করে ঘিরে ধরেছেন কেন? মাসিমা, আমি স্বাধীন ছোটদা, ইনি বর্দা, আর উনি আমাদের মামা বাবু। আমরা স্বাধীনকে নিয়ে যেতে এসেছি। সাথীর বর্দা, ছোটদা, মামা বাবু, এরা সবাই এসেছে আমাদের বাড়িতে। কিন্তু এরা কি করে জানলো? সাথী আমি সঙ্গ দিয়েছি নয়ন। তুমি? হ্যাঁ নয়ন, যাকে চিরদিন কাছে ধরে রাখতে পারবো না, তাকে মায়ের জড়িয়ে রেখে কি লাভ? না না, লাভ নেই, লাভ নেই, লাভ নেই, লাভ নেই, কোনো লাভ নেই। শুধুই লোকসান, শুধুই লোকসান। না রে মা, না। লাভ ক্ষতির হিসাব করে আমি আবার জবার ঘর শূন্য হতে দেব না রে মা। আমি দেব না আমার এই ভালোবাসার ফুলকে ছিঁড়ে যেতে। এই নে ধর মায়ের চরণ অমৃত খেয়ে তুই সুস্থ হয়ে উঠবি। তোকে আবার বুক থেকে আর কেউ কেড়ে নিতে পারবে না রে মা। চলে গেল, চলছে, চলছে, পড়ে গেল, চলে গেল, দাও দাও, চলছে। সন্ধ্যার প্রদীপ দুম করে নিভে গেল, বাতাসের প্রভাব একদম থেমে গেল। সন্ধ্যা প্রদীপটা নিভে গেছে, পাখি নীড় হারিয়ে গেল। বাবা স্বরাজ, আমি ভালো বুঝছি না, আর অপেক্ষা না করে এক্ষুনি নিয়ে চল। মামা বাবু,
বিরাজ, দাদা ভাই, তুমি সাথীর হাতে পায়ে বেড়ি পরিয়ে দাও। না না বাবা না, তোমরা অমর করে আমার মেয়েটাকে বেঁধো না। কেন বাধা দিচ্ছ নয়ন? সাথীমাকে তোরা একেবারের জন্য নিয়ে যাচ্ছে না, সুস্থ করে আবার তোমার কাছে ফিরে দেবে। তোমরা বেঁধো না। মায়ের বুকে থেকে একবার সন্তান চলে গেলে আর যে ফিরে আসে না, দিন যায় ব্যবধানে বাড়ে আর সে ফিরে আসে না। মাসিমা, আপনার কষ্ট আমরা বুঝতে পারছি, কিন্তু কিন্তু কোনো উপায় নেই। অজ্ঞানে যে ভুল আমরা করেছি, সজ্ঞানে সে ভুল আমরা করতে পারি না। তাই আপনারা আশীর্বাদ করুন, সাথী সুস্থ হয়ে যেন আবার ফিরে আসে। আয় বউ, না, তোমরা ওকে নিয়ে যেও না। শাক বাজা, হলু দাও, হলু দাও, হলু দাও, হলু দাও, হলু দাও। ওই তো পালকি এসেছে। মা কাঁদছে, বাবা চোখে জলে বুক ভাসাচ্ছে। ময়না পাখিটা আজ ডাকতে ভুলে গেছে। কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা। আয়! আমি শ্বশুর বাড়ি যাবো গো। ওই দেখো, ওই যে মালকে আসছে, পালকি শাক বাজছে, উলু দিচ্ছে। সাথী, শ্বশুর বাড়ি হতে পালকি এলো নিতে, শ্বশুর বাড়ি হতে পালকি এলো নিতে, শ্বশুর বাড়ি হতে পালকি এলো নিতে। শাঁকে বাজে উলু পড়ে, শাঁকে বাজে আমার ছেলে দাও গো, আমার ছেলে দাও, আমার ছেলে। শ্বশুর বাড়ি হতে পালকি আমার এলো নিতে, এলো নিতে, এলো নিতে। শ্বশুর বাড়ি হতে পালকি এলো নিতে, শ্বশুর বাড়ি হতে পালকি এলো
মা